ইউটিউব ভিডিও, অনলাইন ক্লাস কিংবা মিটিং সব ক্ষেত্রে অডিও একটি গুরুত্বপূর্ণ এলিমেন্ট। ভিডিওতে আপনার অডিও যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আপনার ভিডিও র্যাঙ্ক করার চান্স খুবই কম। আবার অনলাইন ক্লাস কিংবা মিটিংয়ে অডিও যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে শুনতে সুমধুর হয় না। আমরা সাধারণত অডিও রেকর্ড করার জন্য হেডফোন অথবা আমাদের স্মার্টফোনে বিল্ট ইন মাইক্রোফোন ব্যবহার করি, যেক্ষেত্রে নয়েজের পরিমাণ বেশি হয় এবং সাউন্ডটি ক্লিয়ার হয় না। সাউন্ড ক্লিয়ার এবং নয়েজ কমের জন্য আমাদের প্রয়োজন একটি বাজেট মাইক্রোফোন। বয়া বাই M1 কম বাজেটের একটি পারফেক্ট মাইক্রোফোন। যারা ইউটিউবিং শুরু করে কিংবা অনলাইন ক্লাস বা নিয়মিত মিটিং করে তাদের জন্য এটি একটি পারফেক্ট মাইক্রোফোন। অফলাইন মার্কেটে এর দাম 800 থেকে 900 টাকার মধ্যে, কিন্তু আপনি যদি অনলাইনে কিংবা ডারাজ থেকে কেনেন সেক্ষেত্রে এটি প্রাইস পড়বে মাত্র 700 থেকে 750 টাকার মধ্যে। বর্তমান অফারে এটি আমি ডারাজ থেকে কিনেছি, ডেলিভারি চার্জও মাত্র 700 টাকায়। আজকের ভিডিওতে এর আনবক্সিং করব এবং রিভিউ করব এবং দেখব এটি কেমন সাউন্ড রেকর্ড করে কিংবা কেমন নয়েজ রিডিউস করে, সাথে সাথে কিভাবে এটি কিনেছি আমি এত কম দামে সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখব এটি অরিজিনাল কিনা। কারণ অনেকেই বলে থাকেন যে ডারাজ থেকে প্রোডাক্ট কিনলে সেটি ফেক হয়ে থাকে, অরিজিনাল প্রোডাক্ট আমরা পাই না। সেজন্য আমি এটি চেক করব যে এটি অথেন্টিক অরিজিনাল কিনা এবং কিভাবে এত কম দামে প্রোডাক্টটি কিনলাম সেটি আপনাদের কাছে শেয়ার করব। তো সেজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সকলেই উপকৃত হবেন। তো দেরি না করে চলুন শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখছেন টেক পরিবার অফিসিয়াল, আমি আছি অঙ্কন আপনাদের সাথে। তো এখন আমরা চলে আসি আমাদের বক্সে। প্রথমে আমরা বক্সটি ওপেন করব এবং দেখব বক্সের ভিতরে কী কী রয়েছে। তো এটি ইনটেক ছিল, আমি জাস্ট একবার চেক করেছি যে ঠিকমতো আছে কিনা সব কিছু। তো আমরা প্রথমে এটি খুলে নিচ্ছি, দেখি ভিতরে কী কী পাই। তো প্রথমে একটি আমরা ব্যাগ পাচ্ছি এবং একটি আপনার ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল পাচ্ছি। তো এটিকে আমরা পাশে সরিয়ে রেখে দেখি ভিতরে কী আছে। আরও একটি ইউজার ম্যানুয়াল ভিতরে আছে, এটিকেও আমরা ভিতরে রেখে দিচ্ছি। তো এই হচ্ছে কি আমাদের বক্সের উপরে আপনার জাস্ট একটি বয়া লেখা থাকবে এবং একটি স্টিকার থাকবে অথেন্টিক কিনা সেটি চেক করার জন্য। তো এটা আমি উঠিয়ে নিয়েছি, পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন। পিছনে আপনার কী কী ফিচার্স রয়েছে সেগুলো দেখাবে এবং রয়েছে গ্লোবাল ব্র্যান্ডের স্টিকার। যদি আপনার বয়া বাই M1 এটি যদি আপনার অরিজিনাল হয়ে থাকে এবং অথেন্টিক হয়ে থাকে, বাংলাদেশে অফিসিয়ালভাবে এসে থাকে, তাহলে অবশ্যই গ্লোবাল ব্র্যান্ডের আপনার এটি থাকবে, একটি স্টিকার থাকবে। তো এটিকে আমরা সরিয়ে রাখছি। এখন আমরা এই ব্যাগটি খুলি, দেখি যে ব্যাগের ভিতর কী কী রয়েছে। তো ব্যাগের ভিতর আমরা পেয়ে যাচ্ছি আমাদের মূল যে মাইক্রোফোন সেটি, এটি একসাথে সকল কিছু পেঁচানো রয়েছে, একসাথেই পেঁচানো ছিল। আমি জাস্ট এটি ব্যাটারি ইনসার্ট করে চেক করেছিলাম। তো আর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ক্লিপটি আপনার সাথে ইউজ করতে পারবেন এবং সাথে রয়েছে একটি 1/4 কনভার্টার এবং একটি সিলিকা। তো 1/4 এই যে কনভার্টার, এটি দিয়ে আপনি এক্সটার্নাল বড় কোনো সাউন্ড কার্ড থাকলে সেটি দিয়ে ইউজ করতে পারবেন এবং সিলিকা এটি আপনাকে কোনো পোকামাকড় অথবা কোনো অন্য কোনো থেকে রক্ষা করবে। এটি আপনারা সর্বদা ব্যাগের ভিতরে রেখে দেবেন, তাহলে কোনো পোকামাকড় ব্যাগের ভিতরে আসবে না। তো এই হলো আমাদের মূল মাইক্রোফোন। এর সাথে একটি আপনার ব্যাটারি থাকে, ব্যাটারিটি আমি ভিতরে ইনসার্ট করে নিয়েছি, সেটি আপনাদেরকে দেখাবো কীভাবে ইনসার্ট করতে হয়। তো আপনার একটি এক্সটার্নাল ব্যাটারি নিয়ে রাখবেন, কারণ কখনও যদি আপনার ক্যামেরা বা পিসিতে ইউজ করেন তখন ব্যাটারি শেষ হয়ে গেলে সেটি আপনি ইউজ করতে পারবেন। আপনার যদি পিসিতে ইউজ না করেন, আপনি স্মার্টফোন বা অন্য কোনো জায়গায় ইউজ করলে এটি ব্যাটারি দরকার হবে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জও শেষ হবে না। তো এখানে একটি ক্লিপ রয়েছে, ক্লিপ দিয়ে আপনার সকল তারগুলো যে পেঁচানো রয়েছে, ক্যাবেলগুলো আপনি এভাবে পেঁচিয়ে রাখতে পারবেন। তো এটিকে সরিয়ে রাখছি। এটা হচ্ছে গিয়ে মূল মাউন্ট, অর্থাৎ এটার ভিতরে আপনার যত সাউন্ড কার্ড রয়েছে সেটি দেওয়া রয়েছে। আপনারা যখন কোনো ক্যামেরা বা পিসিতে ইউজ করবেন তখন আপনি এই যে সুইচটি এটিকে অন করে দিবেন, তখন আপনার ব্যাটারিটি ইউজ হবে। অর্থাৎ যখন কোনো এক্সটার্নাল পাওয়ারের দরকার হবে, অনেক সাউন্ড কার্ড বা অনেক পিসিতে দরকার হয় যে এক্সটার্নাল পাওয়ারের দরকার হয়, সেক্ষেত্রে আপনি এটি অন করে রাখবেন। আর যদি আপনার পিসি অথবা মোবাইলে যদি এক্সটার্নাল পাওয়ারের দরকার না হয় সেক্ষেত্রে এটি অফ করে রাখবেন। তো আপনারা প্রথমে চেক করে দেখবেন যে এটি অফ করা লাগে নাকি অন করা লাগে। অবশ্যই রেকর্ড করার আগে এটি একবার চেক করে নেবেন। যখন আপনারা এটা ইউজ করবেন, অর্থাৎ যখন এটি অফ থাকবে তখন ব্যাটারিটি সেফ থাকবে, অর্থাৎ ব্যাটারি পাওয়ারটি আপনি ইউজ হবে না, ব্যাটারি লাইফ টাইমটা বেশি থাকবে। তো ব্যাটারি ইনসার্ট করার জন্য প্রথমে আপনাকে এটি পেঁচিয়ে খুলতে হবে। তো আপনি যদি ডান দিকে এটিকে সোয়েপ করেন তাহলে এটি খুলে যাবে। এখন ভিতরে ব্যাটারিটি রয়েছে, ব্যাটারিটি সাথেই ছিল, আমি জাস্ট ইনসার্ট করেছি কিছুক্ষণ আগে। তো ব্যাটারিটি জাস্ট দিয়ে চাপ দিলে আটকে যাবে এবং আপনি পুনরায় এটিকে আটকে দিতে পারবেন। তো এদিকে রয়েছে আপনার মূল যে মাইক্রোফোন সেটি, এটি একটি ফোমের পাউচ দিয়ে আটকানো রয়েছে যাতে কোনো নয়েজ না আসে সেজন্য। তো এর সাথে আপনার যে ক্লিপটি আছে সেটি আপনি ইউজ করতে পারবেন। তো ক্লিপটি আমি প্রথমে ব্যাগ থেকে বের করছি, প্যাকেট থেকে ক্লিপটি বের করার পর আমি এটাকে ইনসার্ট করছি।
তো ক্লিপটি ইনসার্ট করার জন্য প্রথমে এভাবে ধরে হালকাভাবে চাপ দিলে এটি লেগে যাবে। তো প্রথমে যেহেতু এটি আগে ইউজ করা হয়নি সেই জন্য একটু শক্ত রয়েছে, আপনারা জোরে চাপ দিলে লেগে যাবে। তো এই হলো মূলত ক্লিপ। এটি আপনারা গলায় যে কোনো শার্টের আপনারা ইউজ করতে পারবেন বা অন্য কোনো জায়গায় এটি ইউজ করতে পারবেন। তো এই প্রান্তে রয়েছে আপনার ক্যাবেল এবং একটি 4 পিন কানেক্টর। এটি দিয়ে আপনারা যে কোনো স্মার্টফোন, পিসি অথবা আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন অনায়াসেই। আর যদি আপনারা কোনো বড় সাউন্ড কার্ড ইউজ করেন, যেগুলো আমরা বড় মিডিয়ার সাউন্ড কার্ড দেখি, তো সেগুলোতে ইউজ করার জন্য যে 1/4 যে কনভার্টার রয়েছে সেটি আপনি ইউজ করতে পারবেন। তো তারের পরিমাণ অনেক বেশি। আপনি যদি সাধারণভাবে কোনো ইউজ করেন সেক্ষেত্রে তারটি সম্পূর্ণ না খোলাই। তো যারা আপনি অনেক দূর থেকে শ্যুট করেন তাদের জন্য এটি ভালো হবে। এখানে প্রায় আপনি 6 মিটারের মতন ক্যাবেল রয়েছে, অর্থাৎ যে আপনি 6 মিটার দূর থেকে এটিকে শ্যুট করতে পারবেন। তো আপনারা যারা দূর থেকেও শ্যুট করে থাকেন তাদের জন্য এটি কোনো সমস্যার কারণে, আপনারা যারা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারছেন না, আপনার বাজেট কম হওয়ার কারণে, তারাও এটিকে অনায়াসে নিতে পারবেন। তো এখন আমরা এটিকে সাউন্ড টেস্ট করব এবং দেখব এটি কেমন। তো তার আগে আমরা এটি চেক করব যে এটি অরিজিনাল কিনা, কারণ এটি অনেক সময় অনেকে বলে থাকে ডারাজ থেকে কিনলে ফেক হয়ে থাকে। তো আমরা চলে যাচ্ছি এটি অরিজিনাল কিনা সেটি চেক করবেন কিভাবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন বক্সটি হাতে পাবেন দেখবেন যে এখানে একটি স্টিকার লাগানো রয়েছে। তো স্টিকারটি প্রথমে আমাদেরকে এভাবে ওপেন করতে হবে। স্টিকার ওপেন করলে ভিতর থেকে একটি কিউআর কোড দেখা যাবে। এই কিউআর কোডের পাশাপাশি দেখবেন যে একটি আপনার সিরিয়াল নাম্বার রয়েছে, এটি দিয়ে আমাদের মূলত চেক করতে হবে। তো অনেক সময় দেখা যায় যে আপনার ফেক হয়ে থাকে, তো সেক্ষেত্রে এটি স্ক্যান করলে আপনার যে ওয়েবসাইটে চলে যায়, অর্থাৎ স্ক্যান না করে আপনি বয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে যদি সিরিয়াল নাম্বারটি দিয়ে আপনি চেক করেন তাহলে বুঝতে পারবেন এটি অরিজিনাল কিনা। তো এর জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ ওপেন করতে হবে। আপনার ফোনে যদি কিউআর কোড স্ক্যানার থাকে তাহলে সেটি দিয়ে আপনি সহজে করতে পারবেন। তো যেহেতু আমার ফোনে কিউআর কোড অ্যাপটি রয়েছে, তো আমি প্রথমে চলে যাচ্ছি আমার কিউআর কোড অ্যাপটি। তো এর জন্য আমাদের একটি কিউআর কোড অ্যাপ ওপেন করতে হবে, অর্থাৎ কিউআর কোড রিডার ওপেন করতে হবে। তো আমরা আমাদের কিউআর কোড রিডার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো কিউআর কোড ওপেন করার পর এখন আপনার এখানে যে কিউআর কোড রয়েছে এটির উপর আপনি মোবাইলটিকে ধরতে হবে, অর্থাৎ ক্যামেরার যে অংশে আপনার কিউআর কোড রাখতে হয় ওইটিকে আপনার এখানে রাখতে হবে। তো এরপর দেখবেন যে এখানে একটি ওয়েবসাইট চলে আসছে, ওয়েবসাইটের একটি লিঙ্ক চলে আসছে। আপনি এই লিঙ্কে আপনি গো ওয়েবসাইটে যেতে পারেন। তো গো ওয়েবসাইটে দেওয়ার পর দেখবেন যে আপনার এটি লোড নিচ্ছে এবং একটি ওয়েবসাইটে চলে যাচ্ছে। এটি হচ্ছে বয়ার একটি ওয়েবসাইট, সেখানে আপনার চলে যাবে। অথবা আপনি কি করতে পারেন, আপনার যে গুগল ক্রোম রয়েছে, আপনার গুগল ক্রোমে চাইলে আপনি বয়া অথেন্টিকেশন চেক অর্থাৎ বয়া মাইক্রোফোন চেক লিখে সার্চ দিলে দেখবেন যে একটি ওয়েবসাইট চলে আসছে, বয়ার ওয়েবসাইট। সেইখানে গিয়ে আপনার ওই যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেটিকে দিলেই হয়ে যাবে। তো আমি মূলত স্ক্যান করে নিচ্ছি, আমি অত ঝামেলা যেতে চাচ্ছি না। তো দেখুন এখানে একটি এই যে বয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাবে এবং নিচে আপনার সিরিয়াল নাম্বারটি স্ক্যান করলে আপনার সরাসরি এখানে সিরিয়াল নাম্বারটি চলে আসবে। আপনি 16 ডিজিটের যে সিকিউরিটি কোড রয়েছে সেটি দিলেই চলে আসবে। তো স্টিকের নিচে কোডটি কিউআর করার সাথে আপনি এইখানে এই ওয়েবসাইটে চলে আসবে। তো এখান থেকে আমরা যদি অথেন্টিকেশনে চেক দিই তাহলে দেখা যাচ্ছে যে এখানে আপনার রেজাল্ট রয়েছে এবং একটি গ্রিন মার্ক রয়েছে। তো গ্রিন মার্ক চলে আসলে বুঝবেন যে এটি অরিজিনাল এবং নিচে আপনার রয়েছে আপনার যে পিকচারটি দেওয়া ছিল, আপনার কিউআর কোডের যে পিকচার দেওয়া ছিল সেটি এখানে দেওয়া রয়েছে। তো অনেকে করে কি ফেক যখন হয়ে থাকে তখন রিডাইরেক্ট করে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে যায়। তো এর জন্য আপনারা কি করবেন, আপনারা বয়া মাইক্রোফোন চেক লিখে সার্চ দিলেই হয়ে যাবে। আর আপনি যদি পুনরায় এটিকে রিফ্রেশ করেন তখন যদি আপনি যে ইনকোয়ারিতে ক্লিক করেন তখন আপনি এটিকে দেখাবে যে না এটা আগেই চেক করা হয়েছে। এটি আমার যে এখানে দেখাচ্ছে আমার আইপি অ্যাড্রেস এবং কয়টার সময় আমি চেক করেছি সেটিকে দেখাচ্ছে, অর্থাৎ এটি আগে একবার চেক করা রয়েছে। যদি আপনি এরকম আসেন তাহলে বুঝবেন যে এটি আগে কেউ ইউজ করেছে, অর্থাৎ কেউ চেক করেছে, চেক করে তারপর আপনার হাতে এটি দিয়েছে। তো যদি আপনি এরকম না আসে গ্রিন কালার আসে তাহলে বুঝবেন যে না এটি আপনিই প্রথম চেক করছে, অর্থাৎ প্রথমবার চেক করলে শুধুমাত্র এই গ্রিন কালারটি আসবে। আর এরপরেও চেক করলে আপনি এখানে কয়টার সময় কত তারিখে এটি চেক করা হয়েছে সেটি দেখাবে। আর যদি গ্রিন কালার আসে সেক্ষেত্রে বুঝবেন এটি অরিজিনাল এবং অথেন্টিক। তো এখন আমরা চলে যাচ্ছি সাউন্ড টেস্টে। এখন আমরা এটি সাউন্ড টেস্ট করবো, দেখবো যে এটির সাউন্ড কেমন হয়। তো চলুন শুরু করছে বয়া বাই M1 এর সাউন্ড টেস্ট। এই ভিডিওটি এখন শুরু হচ্ছে বয়া বাই M1 মাইক্রোফোন দিয়ে এবং এটির নয়েজ কোয়ালিটি কেমন এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন সেটিও আপনারা দেখতে পাচ্ছেন এবং সাউন্ডের সাথে কতটা নয়েজ রিমুভ করছে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমি এখন বাইরে শ্যুট করছি, অনেক নয়েজ রয়েছে। তো এটি কেমন বাইরে থেকে নয়েজ রিমুভ করছে সেটি আপনারা নিজেরাই বলতে পারবেন। তো সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কেমন নয়েজ আসছে বা কোনো নয়েজ আসছে কিনা। আমি কিছুক্ষণ চুপ থাকছি, দেখা যাক যে এটি কেমন বাইরে থেকে নয়েজ রিমুভ করে, কারণ চুপ থাকলে বোঝা যাবে যে বাইরে থেকে কতটা নয়েজ আসছে এবং সেটি কতটা রিমুভ হচ্ছে।
তো এটি হলো বয়া বাই M1 এর স্মার্টফোনের সাথে কানেক্ট করার পর সাউন্ড কোয়ালিটি। তো আপনারা নিজেরাই এটি দেখে নিন যে কেমন সাউন্ড কোয়ালিটি হচ্ছে, এবং এখন আমরা চেক করবো এটি ল্যাপটপের সাথে কানেক্ট করে স্ক্রিন রেকর্ড করবো। স্ক্রিন রেকর্ড করলে সাউন্ড কোয়ালিটি কেমন হয় এবং নয়েজ কতটা রিমুভ হয়। তো তার আগে ভিডিওটি ভালো লাগে থাকলে যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে পরবর্তী যে আনবক্সিং থাকবে সেটা আপনাদের কাছে চলে যাবে। এছাড়া আমাদের প্রতিনিয়ত যে টেক নিউজ হয় সেগুলো পেতে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেগুলোতে জয়েন করুন। ফেসবুক গ্রুপে জয়েন করলে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে সেখানে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেখানে আমরা তার সমাধান দিয়ে দেবো। তো এখন চলে যাচ্ছি আমাদের ল্যাপটপের সাথে কানেক্ট করে ল্যাপটপে OBS স্টুডিও দিয়ে স্ক্রিন রেকর্ড করছি, দেখি কেমন নয়েজ রিমুভ করতে পারে। তো চলে যাচ্ছি আমরা ল্যাপটপের স্ক্রিনে। বর্তমানে এটি রেকর্ড হচ্ছে বয়া বাই M1 দিয়ে, এবং এটি কানেক্ট করা আছে আমার ল্যাপটপের সাথে, এবং আমি স্ক্রিন রেকর্ড করছি OBS স্টুডিও দিয়ে। তো এবং এর সাথে কি রয়েছে, আমার যে মাইক্রোফোনের সাথে একটি ফিল্টার ইউজ করা হয়েছে, ফিল্টারটি হচ্ছে গিয়ে গুড কোয়ালিটি নয়েজ রিডিউশন, এটি ইউজ করছি। আর আমি যদি এই ফিল্টারটি বাদ দিয়ে ইউজ করি তাহলে কেমন শোনা যাবে সেটি আপনাদেরকে শোনাচ্ছি। নয়েজ রিডিউশনের জন্য কোনো ফিল্টার ইউজ করা হচ্ছে না, একেবারে স্টক অডিও যেরকম রয়েছে সেরকমই এখানে দেখাচ্ছে। তো এটি হচ্ছে কি আমার চ্যানেল, যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে নতুন একটি সিস্টেম, এটি হচ্ছে কি আপনার স্পিড মনিটর, আপনার নেটে যদি স্পিড মনিটর কত, অর্থাৎ আপনার ল্যাপটপে কত স্পিড রয়েছে সেটি যদি আপনি দেখতে চান তাহলে এই যে সিস্টেমটি, এটি চালু করার সিস্টেম ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো সাধারণত এইভাবে আমি হচ্ছে গিয়ে কথা বলতেছি, আমার মুখের থেকে অল্প একটু ডিস্টেন্সে রয়েছে, সেজন্য হয়তো আপনার সাউন্ডটি বেশি হতে পারে। তো কীরকম নয়েজ আসছে বা কেমন সাউন্ড কোয়ালিটি আসছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কোনো এডিট ছাড়াই এটি সরাসরি দিয়ে দিচ্ছি ভিডিওর সাথে। তো এখন আসি এটি এত কম দামে আপনি কিভাবে কিনবেন। তো ডারাজ থেকে আমি এটি কিনি 700 টাকায়। ডারাজে আমি যে স্টোরে লিঙ্ক দিয়ে দেবো, সেই স্টোরে যদি আপনি চলে যান, অর্থাৎ যে লিঙ্কে দিয়ে দেবো ওই লিঙ্কে ক্লিক করলে আপনি চলে যাবেন সেই স্টোরে। এটির দাম রয়েছে 750 টাকা। তো 750 টাকা থেকে আপনি যদি ডেলিভারি চার্জ সহ নেন তাহলে 70 টাকা অ্যাড হবে, তখন আপনার আসবে 820 টাকা। কিন্তু বর্তমানে ডারাজে একটি অফার চলছে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ নাও লাগতে পারে, সেজন্য আপনার আসলে 750 টাকা, এবং সেখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। 10% ডিসকাউন্ট পান তাহলে আপনার সেখানে আসবে 75 টাকা কাট হয়ে যাচ্ছে। তাহলে 750 থেকে 75 টাকা যদি কাট হয়ে যায়, সেখানে আপনার প্রাইস পড়বে, আপনার ডেলিভারি চার্জ সহ যদি আপনি পিক আপ পয়েন্ট থেকে নেন, পিক আপ পয়েন্টে আপনার ডেলিভারি চার্জ মাত্র 15 টাকা। সো এভাবে আপনি আসবে মাত্র 690 টাকা। আর যদি আপনি ফ্রি ডেলিভারিতে নেন তাহলে আপনার আরও 15 টাকা বেঁচে যাচ্ছে, আপনার প্রায় 685 টাকার মতো পড়বে এই বয়া বাই M1 অরিজিনালটা। কারণ আমি চেক করে দেখালাম এটি অরিজিনাল এবং এটি ফেক না, তো অনেকেই বলে থাকবেন এটি ফেক, তো সেক্ষেত্রে এটি অরিজিনাল। তো ভিডিও ডিসক্রিপশনে যে শপের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এটি কোনো স্পন্সর ভিডিও নয়, কারণ সেখানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে এটি দেখে আসতে পারেন, এবং সেখানে আমার রিভিউ করা আছে, তাদের প্রোডাক্ট নিয়েছি, সেটাও আপনারা চেক করে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বয়া বাই M1 সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন, অথবা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিন আরও 2টি ভিডিও আসবে, সেই ভিডিও দুইটিও খুবই গুরুত্বপূর্ণ, আর সেই ভিডিও দুটি দেখলে আশা করি নতুন কিছু আপনারা জানতে পারবেন। তো সেই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।